নমস্কার বন্ধুরা, আহারে ষোলানাতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই শুভ শারদীয়া। শারদীয়ার অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব ভালোভাবে পুজো কাটান। পুজোর প্রাক আরম্ভে তাই আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিলি চিকেন। জানি খুব কমন নাম চিলি চিকেন, কিন্তু আমি আজকে চিলি চিকেনের রেসিপিটা একটু ডিফারেন্টভাবে আপনাদের সাথে শেয়ার করব এবং বাজারে যে চলতি চিলি চিকেন আমরা খেয়ে থাকি তার থেকে একদমই ভিন্ন স্বাদের। এবং এটা আপনাদের কাছে আমার গ্যারেন্টি, আপনারা যদি এইভাবে চিলি চিকেন বানিয়ে খান তাহলে আপনাদের বাজারের চিলি চিকেন আর কোনো দিন ভালোই লাগবে না, আপনারা সবসময় এইভাবেই খেতে চাইবেন। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি চিলি চিকেন। চিলি চিকেন বানাতে আমরা প্রথমে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এখন এই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে হাফ পাতিলেবু এখানে স্কুইজ করে নিচ্ছি, ভালো করে রসটা বার করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দেব 4 চামচ সয়া সস। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ অ্যারারুট। আর সবশেষে একটা ডিম আমি এখানে ফাটিয়ে নিচ্ছি এবং সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দেবো। প্রায় 4 ঘন্টা আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন চিকেনটা ভালোভাবে রেডি হয়ে গেছে রান্নার জন্য। এবার বাকি রান্নায় যাব। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। এখন তেলটা গরম হলে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে একে একে ভেজে নেব। চিকেনগুলোকে ভাজার আগে আমি এখানে অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার উপরে ছড়িয়ে দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। তাতে কি হয়, চিকেনগুলো খুব ক্রিস্পি হয়। এইভাবে আমি চিকেনগুলোকে ভেজে একটা থালায় তুলে রাখলাম। এখন এখানে আমি চিলি চিকেনের কারি বানাতে 3টে বড় সাইজের পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং 2টো ক্যাপসিকাম কেটে নিয়েছি। এখন যে তেলে আমরা চিকেনটা ভেজেছি সেই তেলেই বাকি রান্নাটাও হবে। তো এই তেলের মধ্যেই আমি এখন ডুমো করে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। এবার এখানে আমি 3টে রসুনের কোয়া থেতো করে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। এবারে এখানে আমি 2 চামচ মতো সয়া সস দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নেওয়ার পর এখানে যে ভেজে রাখা চিকেনগুলো সেগুলো দিয়ে দিচ্ছি এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন এখানে আমি হাফ টমেটো স্লাইস করে কেটে দিয়ে দিচ্ছি। এবার এখানে কিছুটা পরিমাণে আদা আমি এখানে গ্রেট করে নেব, কোনো পেস্ট আমি দিচ্ছি না, আমি এখানে আদা গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কি হয়, খাওয়ার সময় আদার ছোটো ছোটো দানাগুলো মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ভালো করে মিশিয়ে নিচ্ছি সবটা। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। এবার সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ছোট বাটিতে আমি 4 থেকে 5 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এখন এখানে কিছুটা পরিমাণে জল মিক্স করে নেব। ভালো করে গুলে নিচ্ছি। এবার এখানে আমি 2 টেবিল স্পুন মতো গ্রিন চিলি সস নিয়ে নেব অ্যান্ড 2.5 টেবিল স্পুন মতো টমেটো কেচাপ নিয়ে নেব। তারপর এই সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমার চিকেনটা কম বেশি ভালো করে ভাজা ভাজা হয়ে এসেছে এবং চিকেনটা থেকে হালকা জল ছাড়তেও শুরু করেছে। এখন আমি এই যে মিশ্রণটা বানালাম সেটা এখানে আমি দিয়ে দেবো। এখন কর্নফ্লাওয়ারের মিশ্রণটার সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ম্যারিনেট করার সময় যে চিকেনটা থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছিল সেই জলটা আমি এখানে অ্যাড করে দিলাম এবং আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে আমি মিনিট 6-7-এর জন্য রান্না হতে দেবো। হাই ফ্লেম করতে হবে। মিনিট 6 থেকে 7-এর পর আমি ঢাকনাটা খুললাম এবং অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রান্নাটা থেকে, তেলও ছেড়ে দিয়েছে। রান্না অলমোস্ট ডান। এখানে আমি 3 টেবিল স্পুন মতো গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এটা ব্যবহার করতে পারেন। এবং ফাইনালি গার্নিশিংয়ের জন্য আমি সামান্য পরিমাণে ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে সার্ভ করছি স্পেশাল চিলি চিকেন। এটা একটু আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, বিশ্বাস করুন অসম্ভব সুন্দর হয় খেতে। ট্রাই করার পর আমাকে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে। ফাইনালি চিলি চিকেন রেডি অ্যান্ড সার্ভ। এটা নান রুটি, নান পরোটা, রুমালি রুটি, রুটি, ফ্রাইড রাইস, ইভেন ভাতের সাথেও আপনারা ট্রাই করতে পারেন। খুব সুন্দর হয় খেতে। আই হোপ আপনারা এই ভিডিওটা দেখে বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, কারণ পুজোর সময় ডিফারেন্ট রেসিপি ট্রাই করাই যায়, তাই না? রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। পুজো সবার খুব ভালো কাটুক এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে জানাই শুভ শারদিয়া।